রবিবার রাতে ঝোড়ো হাওয়ার কারণে বিশালভাবে ক্ষতিগ্রস্ত হলো বিধাননগরের সরস মেলা। বিধাননগর মেলা প্রাঙ্গণে শুরু হয়েছিল সরস মেলা, আর রবিবার রাতের হাওয়ায় তা কার্যত লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। জানা গিয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এবং পূবালি হাওয়ার মধ্যে যে লড়াই, তার কারণেই এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। আগামী 48 ঘন্টাও এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার রাতে হাওয়ার তোড়ের কারণে বিধাননগরের বহু রাস্তাতেও গাছ ভেঙে পড়ে, যেখানে রাস্তার একাংশ সেই গাছ ভেঙে পড়ার কারণে বন্ধ হয়ে যায়। বিধাননগর কর্পোরেশনের পক্ষ থেকে সেই সব গাছ সরিয়ে ফেলার কাজ শুরু করা হয়েছে। শুধু তাই নয়, নিউ টাউন এলাকাতেও বহু জায়গায় গাছ ভেঙে পড়ার ঘটনা ঘটেছে। নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটি বা এনকেডি এর পক্ষ থেকে সকাল থেকেই দ্রুততার সাথে সেই গাছ সরিয়ে ফেলার কাজ শুরু করা হয়েছে। এদিকে বিধাননগরে বিশেষ কিছু জায়গাতে গাছ ভেঙে পড়ার কারণে বহু কেবল লাইন এবং বিদ্যুতের তার ছিঁড়ে গিয়েছে। ফলে বহু জায়গায় এই মুহূর্তে বিদ্যুৎ কার্যত বিঘ্নিত হয়ে পড়ে রয়েছে।